हेलो बंधुरा आमी सुजित वेलकम टू प्रयास टेप्टोकल यूट्यूब चैनले। आज के डिसकाशन करब मैथ प्रैक्टिस सेट नम्बर 29। एर आगे हमें टोटल 28 प्रैक्टिस सेट डिसकाशन करी। जरा आगे प्रैक्टिस सेटगुलो देखो सेखान गए तुम्हारा जी से प्रैक्टिस सेटगुलो प्रैक्टिस करते चाओ अंकगुलो प्रैक्टिस करते चाओ तुम्हारा किन्तु वीडियो डिस्क्रिप्शन जो लिंक देव आखान गए क्योंकि आगे प्रैक्टिस पेपरगुलो देखे सेखान अंकगुलो प्रैक्टिस करो। तुम्हारा किन्तु एग्जाम प्रस्तुति खूब इम्पोर्टेंट। क्लियर? तो फर्स्ट क्वेश्चन देखो कि 125 मीटर दैर्घ्य एक ट्रेन 5 किलोमीटर प्रति घंटा गतिवेगे एक ही दिखे धावमान एक व्यक्ति के 10 सेकेंडे अतिक्रम कर ट्रेन गतिवेग कत किलोमीटर प्रति घंटा। फर्स्ट अफ अल एखे ट्रेन दैर्घ्य 125 मीटर और ट्रेन का को एक व्यक्ति के अतिक्रम कर 10 सेकेंडे तेल से क्षेत्र में गतिवेगट कत बोलते परि ट्रेन जो हे निजे दैर्घ्य सेटाई है दूरत और समय 10 सेकेंड तेल ये पा हे मीटर पर सेकेंड यहाँ पासी एखान मीटार पर सेकेंड हमारे गतिवेगटा जीटे जी किलोमीटर प्रति घंटा कन्वर्ट करते चाहिए ये गुण करब 125/10 × 18/5 तेल ये कन्वर्ट हो गो किलोमीटर प्रति घंटाते 5 दिए 125 के काटले पा 25 2 दिए काटले 9 और 2 दिए 10 के काटले 5 और 5 दिए 25 के काटले 5 अर्थात हमें एखान जो पासी से 45 किलोमीटर पर आवर। ये 45 किलोमीटर पर आवर जो गतिवेगटा एलो से आपेक्षिक गतिवेग अर्थात ट्रेनर गतिवेगर थे व्यक्तर गतिवेग वियोग करारे जो गतिवेगटा से पेलम 45 किलोमीटर प्रति घंटा कारण व्यक्तर गतिवेग और ट्रेनर गतिवेग एक ही दिखे तेल से क्षेत्र में गतिवेगट पे हे व्यक्तर गतिवेगट वियोग करार फल तेल एक्जैक्टलि ट्रेनर गतिवेगट कत बोलते परि एखे जो गतिवेगट पे साथ 5 किलोमीटर हमें जोग कर दीते हैं ट्रेनर गतिवेगट पा 50 किलोमीटर प्रति घंटा। आशा करी क्लियर। नेक्स्ट क्वेश्चन देखो। কিছু টাকা সরল সুদের হারে 7 বছরের সরল সুদ হয় 1750 টাকা। সুদের হার 2% বৃদ্ধি পেলে কত টাকা বেশি সুদ পাওয়া যাবে? ফার্স্ট অফ অল কিছু টাকা সরল সুদের হারে 7 বছরে তাহলে সময়টা উল্লেখ করা আমার 7 বছর যেটা আমার সুদ সেই সুদটা বলে দেওয়া 1750 টাকা যেটা আমার আসল সেটা উল্লেখ করা নেই আসলটা আমি এখানে ধরে নিলাম इंटरग्रेटिव सैन लिखे रखलम और जो सूदर हार प्रथमत से सूदर हार्ट क्योंकि बला नहीं तो एक जिस तुम्हारा देखो ये जो देखी फर्मूला आई इक्ुअल टू पीटीआर बाई 100 एक क्षेत्र में क्योंकि आसल और सूदर हार कोटाई पासीना तेल आसल और सूदर हार कोटाई जी ना पाई तेल क्योंकि इक्वेशन सल्व कर पार्टिकुलारलि क्योंकि आसलट बेर सम्भव ना और आसलट जो बेर करते परि सूदर हार जो 2% बढ़ानो है एक्जैक्टलि सूट कतड़े से बेर करतेब ना ले क्लियरलि अंकटा क्यों एक क्षेत्र में करा सम्भव है ना कारण हमारे आसलटा सूदर हार कोटाई उल्लेख करा नहीं क्षेत्र में जो अन्सार है से कैन नट बी डिटारमेंट अर्थात ये अंकटा के निर्णय करा सम्भव ना तो हमारे जो अन्सार से हे अपन डी अनिर्णय। क्लियर? नेक्स्ट क्वेश्चन देखो। तीन नम्बर क्वेश्चन 20 द्रव्यर क्रय मूल्य एक्स टी द्रव्यर विक्रय मूल्य समान हम लाभ शतकरा हार है 25% एक्सर मान कत? फर्स्ट अफ अल देखो ये धरे निल 20 द्रव्यर क्रय मूल्य तेल एक द्रव्यर क्रय मूल्य जो सीपी बी तो 20 द्रव्य क्रय मूल्य हे 20 CP समान समान एक्सटा द्रव्यर विक्रय मूल्य समान तेल एक्स इंटू एस पी एक द्रव्य विक्रय मूल्य जो एसपी है तेल एक्सटा द्रव्य विक्रय मूल्य हे एक्स एसपी तेल से क्षेत्र में सीपी बाई एक्सपी हमें कि बोलते परि सीपी बाई एसपी इक्वल टू हमें बोलते परि एक्स बाई 20 अर्थात जखने क्रय मूल्य कम विक्रय मूल्य बेसि कारण हमारे 25% लाभ होते परिष्कार बोलते परि जो विक्रय मूल्य 20 टाका क्रय मूल्य हमारे 1 टाका तो लाभ कत है 20 − x/x × 100 इक्वल टू हे प्रफिट पार्सेंट अर्थात जो पार्सेंट लाभ है तेल से समान समान एखान इक्ुअल टू हमें बोलते 25 देखो एक्सटा हमारे क्रय मूल्य 20 হচ্ছে আমার বিক্রয় মূল্য তাহলে বিক্রয় মূল্য মাইনাস হচ্ছে ক্রয় মূল্য কি পাই আমরা প্রফিট তাহলে প্রফিট বাই হচ্ছে ক্রয় মূল্য ইনটু 100 তাহলে সেটা হচ্ছে প্রফিট পার্সেন্ট তাহলে এখান থেকে আমরা লিখতে পারি এটুকু তোমরা একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো তাহলে এখান থেকে আমরা লিখতে পারি 20 − x/x × 100 তাহলে সেটা আমরা কি পাই প্রফিট পার্সেন্ট আর সেই প্রফিট পার্সেন্টটা আমার বলে দেওয়া 25% তাহলে এখানে আমরা লিখব 25 তাহলে এখান থেকে 25 দিয়ে 100 কে কাটলে আমরা পাবো 4 তাহলে এখান থেকে যদি আমরা গুণ করি 4 এদিকে 20 মাইনাস হচ্ছে x ইকুয়াল টু x এখান থেকে আমরা লিখতে পারি 80 − 4x এদিকে x অর্থাৎ আমরা এখান থেকে বলতে পারি 5x ইকুয়াল টু 80 যেখান থেকে আমরা x ইকুয়াল টু বলতে পারি 16 অর্থাৎ
কুড়িটা দ্রব্যের ক্রয় মূল্য যখন হচ্ছে 16টা দ্রব্যের বিক্রয় মূল্যের সমান হবে তখন 25% প্রফিট হবে। তাহলে আমাদের যেটা এক্স এর ভ্যালু বের করতে বলেছে সেটা হচ্ছে 16। তাহলে আমাদের অ্যান্সার অপশান বি, এটা পুরোপুরি বেসিক কনসেপ্টে। এবার যদি কেউ যদি মনে করো অপশান টেস্ট করে করে তাহলে সে কীভাবে করতে পারে একবার দেখে নিই। এখান থেকে যেটা আমরা করতে পারি, ফার্স্ট অফ অল যদি 20টা দ্রব্যের ক্রয় মূল্য আমি বলি হচ্ছে 15টা দ্রব্যের বিক্রয় মূল্যের সমান প্রথম অপশনটা, তাহলে আমরা কি লিখতে পারি কস্ট আর্টিকেল, তাহলে ক্রয় দ্রব্য মাইনাস হচ্ছে বিক্রয় দ্রব্য বাই বিক্রয় দ্রব্য গুণ হচ্ছে 100। কত পার্সেন্ট পাবো এখান থেকে আমরা? 20 থেকে 15 মাইনাস করলে 5, 5/15, 5/15 গুণ 100। 5 দিয়ে 15 কে কাটলে আমরা পাচ্ছি 3, তাহলে 100 কে 3 দিয়ে ভাগ করলে আমরা পাচ্ছি 33 1/3%। তাহলে ক্লিয়ারলি আমাদের প্রথম অপশন হচ্ছে না, তাহলে প্রথম অপশন আমাদের অ্যান্সার হবে না, আশা করি বুঝতে পারলে। নেক্সট অপশনটা যদি আমরা দেখি, সেই একই ফর্মুলা, ক্রয় দ্রব্য, ক্রয় দ্রব্য কতটা? 20টা, তাহলে ক্রয় দ্রব্য মাইনাস বিক্রয় দ্রব্য বাই বিক্রয় দ্রব্য গুণ হচ্ছে 100। তাহলে 20 থেকে 16 মাইনাস করলে 4, তাহলে 4/16 × 100, তাহলে 4 দিয়ে 16 কে কাটলে আমরা পাচ্ছি 4, আর 4 দিয়ে 100 কে কাটলে আমরা পাচ্ছি 25। তাহলে ক্লিয়ারলি আমরা পাচ্ছি 25%। তাহলে এটাই আমাদের বলে দেওয়া, যেটা প্রফিট সেটা 25%। তাহলে আমাদের অ্যান্সার অপশান বি। তাহলে আমরা এভাবে অপশান টেস্ট করে কিন্তু করতে পারি, আর আমরা চাইলে বেসিক কনসেপ্টও করতে পারি। আশা করি কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে। নেক্সট কোশ্চেনটা দেখবো। 4 নম্বর কোশ্চেনটা বলেছে, 3 বছর পূর্বে পিতা মাতা এবং পুত্রের বয়সের গড় ছিল 27 বছর, এবং 5 বছর পূর্বে মাতা ও পুত্রের বয়সের গড় ছিল 20 বছর, তবে পিতার বর্তমান বয়স কত? ফার্স্ট অফ অল পিতা মাতা এবং পুত্র তিনজনের বয়সের গড় ছিল 27 বছর, কখন? 3 বছর পূর্বে। তাহলে 3 বছর পূর্বে তাদের মোট বয়স কত ছিল? 27 গুণ 3, যেটা আমরা বলতে পারি 81। তাহলে আমরা বলতে পারি যে 3 বছর পূর্বে পিতা মাতা এবং পুত্রের যে মোট বয়সের সমষ্টি ছিল সেটা ছিল 81 বছর। তাহলে বর্তমানে তাদের বয়সের সমষ্টি আমরা কত বলতে পারি? 3 বছর পূর্বে ছিল, তাহলে প্রত্যেকের এখন 3 বছর করে বাড়বে। তাহলে বর্তমানে তাদের যেটা বয়সের সমষ্টি হবে, প্রত্যেকে যদি 3 বছর করে বেড়ে থাকে, তাহলে তিনজনের মোট বয়স বাড়বে কত? 9 বছর। তাহলে 81 + 9, তাহলে আমরা বলতে পারি তিনজনের বর্তমানে যেটা বয়সের সমষ্টি সেটা হচ্ছে 90 বছর। এরপরে দেখো স্টেটমেন্ট কী বলা, 5 বছর পূর্বে মাতা এবং পুত্রের বয়সে গড় ছিল 20 বছর। তাহলে এক্ষেত্রে আমরা যদি মা এবং পুত্র তাদের যদি বয়সের সমষ্টি বলি, 5 বছর পূর্বে কত ছিল? 20 বছর ছিল গড়। তাহলে মোট বয়স কত হবে? 20 গুণ 2, যেটা আমরা বলতে পারি 5 বছর পূর্বে তাদের বয়সের সমষ্টি ছিল 40 বছর, আর বর্তমানে তাহলে তাদের বয়সের সমষ্টি কত হবে? 5 বছর পূর্বে ছিল, তাহলে প্রত্যেকের 5 বছর করে যদি বেড়ে যায় তাহলে দুজনের টোটাল বয়স বাড়বে 10 বছর। তাহলে আমরা বলতে পারি মাতা এবং পুত্র তাদের বর্তমানে বয়সের সমষ্টি 50 বছর। তাহলে দেখো একটা জিনিস, এখানে আমরা পিতা মাতা এবং পুত্রের বয়সের সমষ্টি পাচ্ছি 90 বছর, আর এক্ষেত্রে আমরা পাচ্ছি মাতা এবং পুত্রের বয়সের সমষ্টি পাচ্ছি 50 বছর। তাহলে যদি আমরা 90 থেকে যদি 50 মাইনাস করে দিই তাহলে আমরা পিতার বয়স পেয়ে যাবো, তাহলে সেটা কত হবে? 90 - 50, যেটা আমরা পাবো 40 বছর। তাহলে আমাদের যেটা অ্যান্সার হবে, যে পিতার যেটা বয়স বর্তমানে সেটা হচ্ছে 40 বছর। তাহলে অপশান এ হবে আমাদের অ্যান্সার। আশা করি ক্লিয়ার। খুব সহজ অঙ্ক, খুব বেসিক কনসেপ্টে করলেই কিন্তু অ্যান্সার আমরা পেয়ে যাচ্ছি, আশা করি ক্লিয়ার। নেক্সট কোশ্চেনটা দেখবো। 5 নম্বর কোশ্চেনটা বলেছে, এ এবং বি একটি কাজ করে যথাক্রমে 15 দিন এবং 20 দিনে, তারা একত্রে কাজটি শুরু করে এবং কাজ শেষ হওয়ার 5 দিন আগে এ কাজটি ছেড়ে দেয়, পুরো কাজটি মোট কতদিনে শেষ হয়েছিল? প্রথমত এ কোনো একটা কাজ করে 15 দিনে, যেখানে বি পুরো কাজটা কমপ্লিট করে 20 দিনে। আমাদের প্রথমে যেটা কাজ 15 এবং 20 লসাগু বের করে নেওয়া, যেটা হচ্ছে 60, তাহলে আমরা বলতে পারি আমাদের যেটা টোটাল ইউনিট অফ ওয়ার্ক সেটা 60। 15 দিয়ে 60কে ভাগ করলে আমরা পাবো 4 ইউনিট করে পার ডে, যেখানে 20 দিয়ে 60কে ভাগ করলে আমরা পাবো 3 ইউনিট করে পার ডে। এবার কি বলেছে, তারা একত্রে কাজটা শুরু করে, কাজ শেষ হওয়ার 5 দিন আগে এ কাজটি ছেড়ে দেয়। তাহলে দেখো আমরা এরকমভাবে চিন্তা করতে পারি, প্রথমে এ এবং বি দুজনে মিলে কাজটা শুরু করেছে, কিন্তু শেষ 5 দিন এ আর কাজ করেনি, এই শেষ 5 দিন কাজটা করেছে বি। তাহলে বলেছে যে পুরো কাজটা মোট কতদিনে শেষ হয়েছিল। তাহলে দেখো বি যদি 5 দিন কাজ করে থাকে, বি প্রত্যেক দিন কত ইউনিট করে কাজ করে? 3 ইউনিট করে। তাহলে 5 দিনে থেকে কতটুকু কাজ করবে? 5 গুণ 3, তাহলে আমরা বলতে পারি বি শেষ 5 দিনে কাজ করেছে 15 ইউনিট। পুরো কাজ হচ্ছে আমার 60 ইউনিট, তার থেকে যদি আমরা 15 ইউনিট মাইনাস করে দিই তাহলে আমরা পাবো বাকি কাজ, অর্থাৎ এই 45 ইউনিট কাজ, যেটা এ আর বি দুজনে মিলে করেছে। তাহলে এই 45 ইউনিট কাজ করতে এ আর বির এক্স্যাক্টলি কতটা সময় লেগেছে সেটুকু আমরা ক্যালকুলেশন করবো। তাহলে এটুকু তোমরা একটা স্ক্রিনশট নিয়ে রাখো, এরপরে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা বলতে পারি যে এ এবং বি দুজনে মিলে কাজটা করেছে 45 ইউনিট,
যেখানে এ পার ডে কাজ করে 4 ইউনিট করে আর বি পার ডে কাজ করে 3 ইউনিট করে। তাহলে দুজনে মিলে পার ডে কত ইউনিট করে কাজ করে, সেটা হচ্ছে 7 ইউনিট করে পার ডে। তাহলে 45 ইউনিট কাজ করতে তাদের কত সময় লাগবে, 45 ভাগ 7, 45 ভাগ 7 যদি আমরা করি তাহলে আমরা এখান থেকে পাবো 6 সমস্ত 2 সরি 6 সমস্ত 3 বাই 7 এতদিন। অর্থাৎ আমরা বলতে পারি এ এবং বি দুজনে মিলে 6 সমস্ত 3 বাই 7 দিন কাজ করেছে। অর্থাৎ যদি তুমি গ্রাফিক্যালি চিন্তা করো, এ এবং বি দুজনে মিলে কাজ করেছে 6 সমস্ত 3 বাই 7 দিন, অর্থাৎ এ এবং বি এখানে ওরা কাজ করেছে 6 সমস্ত 3 বাই 7 দিন, আর যেখানে বি একা কাজটা করেছে 5 দিন। তাহলে মোট কতদিন সময় লাগলো, 6 সমস্ত 3 বাই 7 যোগ আরও 5, যেটা আমরা বলতে পারি 11 সমস্ত 3 বাই 7 দিন। মোট সময় লেগেছে 11 সমস্ত 3 বাই 7 দিন। তাহলে আমাদের যেটা অ্যান্সার সেটা হচ্ছে অপশান বি। আশা করি ক্লিয়ার। এরপরেও যদি কারো কোথাও ডাউটস থাকে তোমরা অবশ্যই সেটা আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করো, আমি সেটা আবার ক্ল্যারিফাই করে দেবো। ক্লিয়ার, নেক্সট কোশ্চেনটা দেখবো। 6 নম্বর কোশ্চেনটা বলেছে কোনো একজন পরীক্ষার্থী 20% নাম্বার পেয়ে 30 নাম্বার জন্য ফেল করে এবং অন্য একজন পরীক্ষার্থী 32% নাম্বার পেয়ে 5 নাম্বারের চেয়ে 42 নাম্বার বেশি পায়, তবে পাশ করতে কত পার্সেন্ট নাম্বার পেতে হয়। খুব সুন্দর অঙ্ক। কোনো একজন পরীক্ষার্থী 20% নাম্বার পেয়েছে কিন্তু সে 30 নাম্বারের জন্য ফেল করে, তাহলে আমরা কি করব, তাকে পাশ করিয়ে দেবো। তাহলে 20% নাম্বার সে পেয়েছে, তাকে আরও দিয়ে দাও 30 নাম্বার, তাহলে সে পাশ করে গেল। আরেকজন পরীক্ষার্থী 32% নাম্বার পেয়েছে কিন্তু সে 42 নাম্বার কিন্তু 5 নাম্বারের চেয়ে বেশি পেয়েছে, তাহলে আমরা কি করব, এখান থেকে 42 নাম্বার আমরা নিয়ে নেব। তাহলে শুধুমাত্র সেও পাস করলো, দেখো এদিকেও সে 5 নাম্বার, এদিকেও কিন্তু এক্স্যাক্টলি শুধু 5 নাম্বার। তাহলে আমরা কি করব এখন, পার্সেন্টেজের ক্যালকুলেশন। এই 32% যদি আমরা এই পাশে নিয়ে আসি তাহলে 20% থেকে 32% হয়ে যাবে মাইনাস, 20% মাইনাস হচ্ছে 32%, আর এই নাম্বারটাকে নিয়ে যাবো আমরা এই পাশে, তাহলে -42 -30। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি -12% ইকুয়াল টু আমরা বলতে পারি -72। মাইনাস মাইনাস কেটে দিলে 1% ইকুয়াল টু আমরা বলতে পারি 6, অর্থাৎ 1% হচ্ছে 6। তাহলে এক্ষেত্রে 100% সমান সমান আমরা কত বলতে পারি, এটুকু তোমরা একটা স্ক্রিনশট নিয়ে রাখো, এটাকে যদি আমরা ফ্রেশভাবে একটু ক্যালকুলেশন করি। তাহলে এখান থেকে যেটা আমরা বলতে পারি যে 100% এক্স্যাক্টলি হচ্ছে 600, অর্থাৎ যেটা পরীক্ষার মোট নাম্বার সেটা হচ্ছে 600। এবার যেটা আমাকে বের করতে বলেছে যে পাশ করতে কত পার্সেন্ট নাম্বার পেতে হয়। দেখো যে পরীক্ষার্থী ফেল করেছিল সে প্রথমে 20% নাম্বার পেয়েছিল, অর্থাৎ 600-র শেষে 20% নাম্বার যদি সে পেয়ে থাকে তাহলে 620% কত হচ্ছে, 600 × 20/100, যেটা আমরা বলতে পারি সে 120 নাম্বার পেয়েছে। আর সে 30 নাম্বার যেন ফেল করেছিল, তাহলে 30 নাম্বার যদি তাকে দিয়ে দেওয়া হয় তাহলে সে কিন্তু এক্স্যাক্টলি 150 নাম্বার পেলে কিন্তু পাস করে যেত। তাহলে আমরা বলতে পারি এটুকুও যদি তোমরা একটা স্ক্রিনশট নিয়ে রাখো, এরপরে যদি আমরা এটাকে আরও ফ্রেশভাবে লিখি, তাহলে এখান থেকে যেটা আমরা বলতে পারি যে 150 নাম্বার হচ্ছে আমার মিনিমাম পাস করতে এই নাম্বারটা প্রয়োজন, কতর মধ্যে, সেটা 600-র মধ্যে। আর পার্সেন্টেজ বের করার জন্য আমরা কী করবো, আবার 100 দিয়ে মাল্টিপ্লাই, বাস এতটুকু ক্যালকুলেশন করলেই আমরা অ্যান্সার কিন্তু পেয়ে যাব। তাহলে এখান থেকে যদি আমরা কাটাকাটি করি, এই দুটো শূন্য, এই দুটো শূন্য কেটে দিতে পারি, 150-কে 6 দিয়ে কাটলে আমরা পাবো 25, অর্থাৎ আমরা বলতে পারি যে পরীক্ষায় পাস করতে মিনিমাম 25% নাম্বার পেতেই হবে। তাহলে আমাদের যেটা অ্যান্সার সেটা হচ্ছে অপশান ডি। আশা করি ক্লিয়ার। নেক্সট কোশ্চেনটা দেখব। 7 নম্বর কোশ্চেনটা বলেছে দুটি সংখ্যার লসাগু গসাগুর 20 গুণ, লসাগু গসাগু সমষ্টি 2520 হলে একটি সংখ্যা 480 হলে অপর সংখ্যাটি কত। এই ধরনের অঙ্ক কিন্তু আমরা আগেও করে এসেছিলাম, তো আমি অঙ্কটা আবার নিয়েছি। এই অঙ্কটা কিন্তু খুব ইম্পর্টেন্ট তোমাদের এক্সাম পার্সপেক্টিভে, তো সেই কারণেই আমি অঙ্কটা কিন্তু আরেকবার নিয়েছি। প্রথমে দেখো কি বলা, দুটি সংখ্যার লসাগু গসাগুর 20 গুণ। তাহলে আমি যদি বলি গসাগুটা এ এক্স, তাহলে লসাগুটা আমরা কত বলতে পারি, সেটা হচ্ছে 20x। লসাগু গসাগুর যে সমষ্টিটা সেটা বলেছে 2520, তাহলে এখানে আমরা লিখতে পারি 2520। তাহলে আমরা এখান থেকে পাবো 21x ইকুয়াল টু 2520। তাহলে আমরা x ইকুয়াল টু কত বলতে পারি, যদি আমরা 21 দিয়ে 2520-কে ভাগ করি, 52-কে ভাগ করি, তাহলে প্রথমে তো যাবে একবার, তারপরে যাবে দুবার, অর্থাৎ 120। তাহলে আমরা x এর ভ্যালু পাচ্ছি 120, অর্থাৎ আমরা বলতে পারি গসাগুটা হচ্ছে 120। তাহলে এটুকু তোমরা একটা স্ক্রিনশট নিয়ে রাখো, এরপরে যদি আমরা এটা ক্যালকুলেশন করি, তাহলে যেটা আমার গসাগু সেটা আমরা পেলাম 120, আর যেটা আমার লসাগু সেটা কত বলেছে, গসাগুর 20 গুণ। তাহলে লসাগুটা হচ্ছে 120 × 20। তাহলে এই হচ্ছে আমার লসাগু আর এই হচ্ছে আমার গসাগু। লসাগু এবং গসাগুর যেটা গুণফল সেটা হচ্ছে সংখ্যা দুটোর গুণফল। তাহলে একটা সংখ্যা আমার বলে দেওয়া 480, তাহলে একটা সংখ্যা যদি 480 হয় আমি আরেকটা সংখ্যা ধরে নিলাম ওয়াই। দেখো এইটুকু হচ্ছে তোমার লসাগু আর এটা হচ্ছে তোমার গসাগু,
তাহলে লসাগু এবং গসাগুর যেটা গুণফল সেটাই তো সংখ্যা দুটোর গুণফল। তাহলে একটা সংখ্যা বলে দেওয়া 480, আর একটা সংখ্যা আমাকে বের করতে হবে। তাহলে 120 দিয়ে 480 কে ভাগ করলে আমরা পাবো 4, আর 4 দিয়ে 20 কে কাটলে আমরা পাবো 5। তাহলে আমরা যেটা বলতে পারি যে y ইকুয়াল টু আমরা পাবো এখান থেকে 120 গুণ 5, সেটা হচ্ছে 600। তাহলে অন্য যে সংখ্যাটা সেটা হচ্ছে 600। তাহলে আমাদের যেটা অ্যান্সার সেটা হচ্ছে অপশন ডি। আশা করি ক্লিয়ার। নেক্সট কোশ্চেনটা দেখবো। 8 নম্বর কোশ্চেনটা বলেছে, কোনো সংখ্যাকে 10 দিয়ে ভাগ করলে ভাগশেষ থাকে 9, সংখ্যাটিকে 9 দিয়ে ভাগ করলে ভাগশেষ থাকে 8, এবং সংখ্যাটিকে 8 দিয়ে ভাগ করলে ভাগশেষ থাকে 7, তবে সংখ্যাটি কত? ফার্স্ট অফ অল তুমি একটা জিনিস দেখো, যখন সংখ্যাটাকে 10 দিয়ে ভাগ করা হচ্ছে তখন ভাগশেষ 9, যখন সংখ্যাটাকে 9 দিয়ে ভাগ করা হচ্ছে সেক্ষেত্রে ভাগশেষ 8, আর যখন সংখ্যাটাকে 8 দিয়ে ভাগ করা হচ্ছে তখন কিন্তু ভাগশেষ 7। এখানে ডি হচ্ছে তোমার ডিভাইজার, আর আর হচ্ছে রিমাইন্ডার, যেটা হচ্ছে ভাগযোগ আর হচ্ছে ভাগশেষ। এবার আমাদের মেনলি যেটা দেখো, একটা জিনিসই দেখার, দেখো যখন হচ্ছে আমার ভাজক 10 তখন কিন্তু ভাগশেষ 9, তাহলে ভাজক আর ভাগশেষের মধ্যে পার্থক্য কত? 1। ঠিক একই রকমভাবে যখন ভাজক আমার 9 আর ভাগশেষ 8 তখনও কিন্তু আমার পার্থের মধ্যে পার্থক্য 1। আবার এখানে দেখো ভাজক আমার 8, ভাগশেষ হচ্ছে 7, তাহলে তাদের মধ্যেও পার্থক্য কিন্তু 1। তাহলে আমরা এই অঙ্কগুলোর ক্ষেত্রে কী করব? প্রথমে যেটা করব, 10, 9 আর 8 এদের লসাগু বের করব। তাহলে আমাদের এটা লসাগুটা একবার বের করে নিই। তাহলে 10, 9 আর 8 এদের লসাগু কত হবে? লসাগু বের করার ক্ষেত্রে সব থেকে যেটা সহজ নিয়ম আমি বলবো, এই তিনটা সংখ্যার মধ্যে যেটা বড় সংখ্যা সেটাকে তুমি ধরে নাও লসাগু। এবার লসাগুকে প্রত্যেকটা সংখ্যা দিয়ে ভাগ যাওয়া উচিত। তাহলে 10কে তুমি যদি হচ্ছে 8 দিয়ে ভাগ করো, দেখো তুমি হচ্ছে কাটাকাটি করলে এটা হচ্ছে 5, এটা হচ্ছে 4। তাহলে 4-এর জন্য ভাগ আমরা করতে পারলাম না, আমরা কী করবো? যে বড় সংখ্যাটা ছিল 10, 10কেই আমরা 4 দিয়ে এবার গুণ করে দেবো। তাহলে আমরা পাচ্ছি কত? 40। তাহলে আমরা বলতে পারি 10 এবং 8-এর যেটা লসাগু সেটা হয়ে গেলো 40। এবার 40কে তাহলে 9 দিয়েও ভাগ যাওয়া উচিত। তাহলে যদি 40কে আমরা 9 দিয়ে ভাগ করতে যাই, 40কে 9 দিয়ে কিন্তু আমরা ভাগ করতে পারছি না, তাহলে আমরা কী করবো? 40কে জাস্ট 9 দিয়ে গুণ করে দেবো। তাহলে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে 360। অর্থাৎ আমরা পেলাম 10, 9 আর 8 এদের যেটা লসাগু সেটা হচ্ছে 360। এবার দেখো কী বলেছিল আমাকে, ভাজক আর ভাগশেষ তাদের মধ্যে পার্থক্য আমরা কত পেয়েছিলাম? 1 পেয়েছিলাম। তাহলে আমরা যেটা করব, এখানে 360 থেকে জাস্ট আমরা 1 মাইনাস করে দেবো। তাহলে আমরা যে সংখ্যাটা পাচ্ছি সেটা হচ্ছে 359। অর্থাৎ 359কে যদি আমরা 10 দিয়ে ভাগ করতে যাই তাহলে কিন্তু এক্ষেত্রে আমরা ভাগশেষ পাবো 9, যদি আমরা 9 দিয়ে ভাগশেষ ভাগ করতে যাই তাহলে আমরা ভাগশেষ পাবো 8, আর যদি 8 দিয়ে ভাগ করতে যাই 359কে তখন কিন্তু এক্ষেত্রে আমরা ভাগশেষ পাবো 7। তাহলে আমাদের যেটা অ্যান্সার সেটা হচ্ছে 359। তাহলে আমাদের অ্যান্সার অপশন সি। আশা করি ক্লিয়ার হলো। নেক্সট কোশ্চেনটা দেখবো। 9 নম্বর কোশ্চেনটা বলেছে, কোনো রম্বসের একটি বাহুর দৈর্ঘ্য 6.5 সেন্টিমিটার এবং তার উচ্চতা 10 সেন্টিমিটার হলে রম্বসের একটি কর্ণের দৈর্ঘ্য 26 সেন্টিমিটার হলে অপর কর্ণের দৈর্ঘ্য কত? ফার্স্ট অফ অল হচ্ছে একটা রম্বস, একটা রম্বস হচ্ছে পার্টিকুলারলি একটা রম্বসে চারটা বাহুর দৈর্ঘ্য কিন্তু সমান। তাহলে দেখো এই বাহুটার দৈর্ঘ্য যদি হয় 6.5, তাহলে এই বাহুটার দৈর্ঘ্য হচ্ছে 6.5, এই বাহুটার দৈর্ঘ্য 6.5, আর এই বাহুটার দৈর্ঘ্য 6.5। এবার রম্বসের একটা বাহুর দৈর্ঘ্য বলে দেওয়া 6.5, তার উচ্চতা বলে দেওয়া 10 সেন্টিমিটার। অর্থাৎ এখান থেকে যদি আমরা একটা লম্ব টেনে নিই তাহলে সেটা হচ্ছে উচ্চতা, যেটা বলে দেওয়া 10 সেন্টিমিটার। তাহলে যদি রম্বসের আমরা একটা বাহুর সাথে যদি তার উচ্চতাটা গুণ করি তাহলে আমরা পাই ক্ষেত্রফল। অর্থাৎ ক্ষেত্রফল তুমি বলতে পারো 6.5 রম্বসের একটা বাহু সাথে যদি তার উচ্চতাটা আমরা গুণ করি তাহলে এটা আমরা পাবো রম্বসের ক্ষেত্রফল। আবার একটা জিনিস তুমি চিন্তা করো, রম্বসের যদি তুমি দুটো কর্ণ জানো, দুটো কর্ণের গুণফলের সাথে যদি মনে করো আমি প্রথম এই কর্ণটাকে যদি বলি D1 আর এই কর্ণটাকে যদি বলি D2, তাহলে দুটো কর্ণের গুণফল তার সাথে যদি আমরা হাফ দিয়ে মাল্টিপ্লাই করি তাহলেও কিন্তু আমরা পাই রম্বসের ক্ষেত্রফল। এটাও রম্বসের ক্ষেত্রফল বের করার একটা ফর্মুলা। তাহলে আমরা এখান থেকে যেটা লিখতে পারি, রম্বসের একটা বাহুর দৈর্ঘ্য আমাদের বলে দেওয়া 6.5 আর তার উচ্চতাটা বলে দেওয়া 10 সেন্টিমিটার। তাহলে আমরা এখান থেকে পেলাম রম্বসের ক্ষেত্রফল। এবার আরেকটা কর্ণের দৈর্ঘ্য বলে দেওয়া 26 সেন্টিমিটার, তাহলে আমাদের একটা কর্ণ 26 আর একটা কর্ণ আমরা ধরে নিলাম x, আর তাদেরকে আমরা মাল্টিপ্লাই করবো হাফ দিয়ে, তাহলে এটাও হচ্ছে রম্বসের ক্ষেত্রফল, এদিকেও আমরা পেলাম রম্বসের ক্ষেত্রফল। তাহলে ক্লিয়ারলি আমরা এখান থেকে কিন্তু অপর কর্ণের দৈর্ঘ্যটা বের করে নিতে পারি। যদি আমরা 2 দিয়ে 26কে কাটি এখান থেকে আমরা পাবো 13, 6.5কে 10 দিয়ে মাল্টিপ্লাই করলে আমরা এখান থেকে পাচ্ছি 65, 65 ইকুয়াল টু 13x, যেখানে x ইকুয়াল টু আমরা বলতে পারি 13 দিয়ে 65কে কাটলে 5। অর্থাৎ আমরা বলতে পারি অপর কর্ণের যেটা দৈর্ঘ্য সেটা হবে 5 সেন্টিমিটার। তাহলে আমাদের অ্যান্সার অপশন সি। শুধু আমাদের এতটুকু মাথায় রাখতে হয় ফর্মুলা যে রম্বসের একটি বাহুর দৈর্ঘ্যের সাথে যদি তার উচ্চতা আমরা গুণ করি তাহলে পাবো ক্ষেত্রফল, এবং রম্বসের দুটো কর্ণের গুণফল, দুটো কর্ণের গুণফলের সাথে যদি আমরা হাফ দিয়ে মাল্টিপ্লাই করি তবুও আমরা পাবো রম্বসের ক্ষেত্রফল। বাস এতটুকু ফর্মুলার উপরে বেস করেই কিন্তু আমরা অঙ্কটা সলভ করতে পারি। আশা করি ক্লিয়ার। নেক্সট কোশ্চেনটা দেখবো।
দশ নম্বর কোশ্চেনটা বলেছে 200 মিটারের একটি দৌড় প্রতিযোগিতায় বি একে 10 মিটার এগিয়ে দেয় এবং সি বিকে 20 মিটার এগিয়ে দেয়, তবে সি একে কত মিটার এগিয়ে দেবে? ফার্স্ট অফ অল অঙ্কটার মধ্যে যেটা বলা হয়েছে, মনে করো 200 মিটারের কোনো একটা প্রতিযোগিতা, সেই 200 মিটারের প্রতিযোগিতায় যখন বি 200 মিটার দূরত্ব অতিক্রম করে সেক্ষেত্রে একে জাস্ট অতিক্রম করতে হয় 190 মিটার, 190 মিটার দূরত্ব অতিক্রম করতে হয় একে, অর্থাৎ একে 10 মিটার এগিয়ে দেওয়া হয়। যেখানে স্টার্টিং পয়েন্ট ছিল তোমার এটা, সেখানে একে স্টার্টিং করা হচ্ছে এখান থেকে, অর্থাৎ এ প্রথমেই 10 মিটার একে এগিয়ে দেওয়া হচ্ছে, তাহলে একে অতিক্রম করতে হচ্ছে 10 মিটার কম। তাহলে আমরা বলতে পারি যে 200 মিটারের প্রতিযোগিতায় যেখানে বি অতিক্রম করে 200 মিটার, সেখানে এ অতিক্রম করে 190 মিটার। সেমভাবে একই রকমভাবে যখন বি এর সাথে এর প্রতিযোগিতা হয়, তখন যেখানে সি 200 মিটার দূরত্ব অতিক্রম করে সেক্ষেত্রে বিকে অতিক্রম করতে হয় 180 মিটার, 180 মিটার দূরত্ব অতিক্রম করতে হয় বিকে, অর্থাৎ বিকে প্রথমেই 20 মিটার এগিয়ে দেওয়া হয়। তাহলে আমাদের যেটা বের করতে হবে, যখন সি এর সাথে এর প্রতিযোগিতা হবে তখন সি একে কত মিটার এগিয়ে দেবে। ফার্স্ট অফ অল আমরা এরকমভাবে দেখো চিন্তা করতে পারি, 200 মিটারের প্রতিযোগিতায় বি যখন বি 200 মিটার যখন আর দূরত্ব অতিক্রম করে তখন সেক্ষেত্রে এ অতিক্রম করে 190 মিটার, তাহলে বি 1 মিটার দূরত্ব অতিক্রম করলে এ কতটা দূরত্ব অতিক্রম করবে? 190 ভাগ হচ্ছে 200। আর যখন বি 180 মিটার দূরত্ব অতিক্রম করবে তখন ঠিক এক্স্যাক্টলি এ কতটা দূরত্ব অতিক্রম করবে? 190 × 180 ভাগ হচ্ছে 200, যেখান থেকে আমরা এই শূন্য এই শূন্য কাটতে পারি, আর এখান থেকে 2 দিয়ে 18কে কাটলে আমরা পাচ্ছি 9, অর্থাৎ 19 × 9 গুণ করলে আমরা কত পাবো? সেটা হচ্ছে 171 মিটার। অর্থাৎ আমরা বলতে পারি যখন বি 180 মিটার দূরত্ব অতিক্রম করবে সেক্ষেত্রে এর অতিক্রান্ত দূরত্ব হবে 171 মিটার, কিন্তু বি যখন 180 মিটার দূরত্ব অতিক্রম করে তখন সি কতটা দূরত্ব অতিক্রম করে? সেটা 200 মিটার, প্রথমেই সেটা বলে দেওয়া। তাহলে আমরা বলতে পারি সি এর সাথে যদি এর প্রতিযোগিতা হয় তাহলে সি যদি 200 মিটার দূরত্ব অতিক্রম করবে সেক্ষেত্রে এর অতিক্রান্ত দূরত্ব হবে 171 মিটার, তাহলে এক্স্যাক্টলি সি একে কতটা এগিয়ে দেবে? 200 − 171, 200 থেকে আমাদের 171 বিয়োগ করে দিতে হবে, যেটা আমরা পাবো সেটা হচ্ছে 29 মিটার। তাহলে আমাদের যেটা অ্যান্সার সেটা হচ্ছে অপশান সি। আশা করি ক্লিয়ার। তা এই হচ্ছে আমাদের ম্যাথ প্র্যাকটিস সেট নাম্বার 29। এখানেও মিলে আমরা 10টা কোশ্চেন ডিসকাশন করলাম। আশা করি তোমাদের প্রত্যেকটা কনসেপ্ট ক্লিয়ার হয়েছে। এরপরেও যদি কারো কোথাও ডাউটস থাকে অবশ্যই তোমরা সেটা আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারো। আর তোমাদের প্রত্যেক কাছে আবার একটাই অনুরোধ, এই ভিডিওগুলো দিয়ে তোমাদের কোনো হেল্প হলে প্লিজ তোমরা এই ভিডিওগুলো শেয়ার করো তোমাদের বন্ধুদের মধ্যে। চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনটা অবশ্যই প্রেস করো। থ্যাংক ইউ, গড ব্লেস ইউ অল।